নমস্কার, আমি ডক্টর নরেন পান্ডে, অ্যালার্জি অ্যাজমা সেন্টারের পক্ষ থেকে। প্রচুর পরিমাণে কাশি হয়, শুকনো কাশি। কোভিড চলে গেছে, কিন্তু নতুন ওমিক্রন এই সেই অনেকগুলো ভাইরাস আছে। আজকে এটা নিয়ে আলোচনা আমরা করব। আপনারা যারা লাইক সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদি পছন্দ হয় তাহলে লাইক করবেন, সাবস্ক্রাইব না করে থাকলে একটু ঘন্টা বোতাম টিপে সাবস্ক্রাইব করবেন। শুকনো কাশি প্রচুর পরিমাণে হয়, সারা রাত ঘুমোতে পারে না। অনেক রুগী এরকম আছেন সারাদিন একদম সুস্থ আছেন, ঠিক আছেন, বিকেলের পর থেকে হঠাৎ করে কাশি চালু হয়ে গেল। অতি অবশ্যই এই করোনাকাল যাওয়ার পর থেকে কিন্তু এই রেসপিরেটরি ডিসঅর্ডারগুলো প্রচুর পরিমাণে বৃদ্ধি পেয়েছে। এই বৃদ্ধির কারণ হলো এই আমাদের ইমিউন সিস্টেম অনেকটা বাধিত হয়েছে। এই বাধিত হওয়াতে অনেক এনভায়রনমেন্টাল পলিউটেন্ট আমাদের উপরে প্রচুর পরিমাণে এফেক্ট করে ফেলেছে। এবার এই এফেক্ট করাতে প্রচুর মানুষ কাশি, নিঃশ্বাস কষ্ট, বুকে চাপ এই সমস্ত নিয়ে ভুগছেন। অর্থাৎ এই জিনিসগুলো তো ন্যাচুরালি একজন মানুষ সারাদিন কাজ করবে এবং সারা রাত তাকে যদি কাশতে হয় তাহলে ওর নেক্সট ডে তো এমনি হ্যাম্পার্ড হয়ে গেল। ওর সারাদিন ক্লান্তি ধরে থাকবে, আবার বিকেলে একই গল্প চালু হবে। চিকিৎসার দিকে যদি দেখা হয় তাহলে বিভিন্ন ডাক্তারবাবুরা বিভিন্ন অ্যান্টি অ্যালার্জিক লিকোট্রিন মডিফাইং ড্রাগস বা ইনহেলার এই সমস্ত দিয়ে থাকেন। এগুলো কিন্তু সাময়িক সলিউশন। সাময়িক সলিউশন কেন? কারণ এই এনভায়রনমেন্টাল ফ্যাক্টরগুলো নিঃশ্বাসের সাথে শরীরে প্রবেশ করে অ্যালার্জিক ক্যাসকেড তৈরি করে অ্যালার্জিক ফেনোমেনন তৈরি করছেন। আর এই অ্যালার্জিক ফেনোমেনন হওয়ার কারণে ইরিটেটিভ কফ একটা সৃষ্টি হচ্ছে। এই ইরিটেটিভ কফ যখনই সৃষ্টি হয় তখন এই কাশির প্রকোপটা চালু হয়ে যায়। অর্থাৎ আমাদের এর থেকে নিজাত পাওয়ার জন্য আমাদের প্রয়োজন আছে মডিফাইড স্কিন প্রিক টেস্ট পরীক্ষা করে চিহ্নিত করা যে কোন কোন অ্যালার্জেন আপনার শরীরে কত কত পরিমাণে অ্যালার্জি ক্রিয়েট করছে। সেটা যদি আমরা চিহ্নিত করতে পারি তাহলে তার সলিউশনও আমরা করতে পারি। যখনই চিহ্নিত হয়ে যাবে মডিফাইড স্কিন প্রিক অ্যালার্জি টেস্ট করে, কারণ অ্যালার্জি পরীক্ষার জন্য অন্য কোনো পরীক্ষার অতটা মান নেই যতটা মডিফাইড স্কিন প্রিক টেস্টের মান আছে। কারণ মডিফাইড স্কিন প্রিক টেস্টই একমাত্র পরীক্ষা আছে যেটাকে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বা ওয়ার্ল্ড অ্যালার্জি অর্গানাইজেশন হু বা ওয়াও মান্যতা দিয়েছেন যে গোল্ড স্ট্যান্ডার্ড অফ অ্যালার্জি টেস্টিং হচ্ছে মডিফাইড স্কিন প্রিক টেস্ট। অনেক সময় মানুষ আবার মডিফাইড স্কিন প্রিক টেস্ট শুনেই মাথায় দুটো ধারণা প্রথমে চলে আসে। এক তো প্রচুর ছুঁচ ফোটানো হবে, অনেক ব্যথা বেদনা হবে। আগে না, এটা ভুল ধারণা। মডিফাইড স্কিন প্রিক টেস্ট যেটা করা হয় সেটা জার্মান টেকনোলজি হয়, কোনো ব্লিডিং, উজিং বা কোনো ব্যথা হয় না। আমাদের এখানে 3-4 বছরের বাচ্চারাও কিন্তু ইজিলি কমফর্টেবলি ক্যাডবেরি খেতে খেতে মডিফাইড স্কিন প্রিক টেস্ট করিয়ে নিন। দ্বিতীয় জিনিস আর একটা মাথায় খেয়ালে যে একটা অ্যালার্জি পরীক্ষা করার পরে আমার তো সমস্ত খাওয়া বাতিল হয়ে যাবে। আগে না, একদমই না। কারণ কোয়ান্টাম অফ লোড অফ অ্যালার্জেন্স হচ্ছে ম্যাক্সিমাম লোড হচ্ছে এনভায়রনমেন্টের। আমরা নিঃশ্বাস কতটা পরিমাণ সারাদিনে নিই এবং খাওয়া দাওয়া কতটা পরিমাণ আমরা খাই, তাকে বিচার করলেই কিন্তু আমরা ধরতে পারবো কি বুঝতে পারবো যে দুটোকে মিলিয়ে যদি 100% করি তাহলে খাওয়া দাওয়ার পরিমাণ 5%-এরও বেশি হবে না। অর্থাৎ আমি যদি সব খাওয়াও ছেড়ে দিই তাও 5%-এর বেশি রিলিফ আমি পাচ্ছি না। অর্থাৎ খাওয়া দাওয়ার দিকে চিন্তা করার কোনো প্রয়োজন নেই। যখনই আমরা এনভায়রনমেন্টাল অ্যালার্জেন আইডেন্টিফাই করে নেব তখনই আমরা স্পেসিফিক ভ্যাকসিন তার তৈরি করে দিয়ে তার শরীরের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে নেব। বাড়িয়ে দিলেই কিন্তু এই সমস্যা থেকে সলিউশন হয়ে যাওয়ার কথা। এই পরিষেবা যদি নেওয়ার প্রয়োজন থাকে তাহলে নিচে দেওয়া অ্যাপয়েন্টমেন্ট নম্বরে ফোন করে অ্যাপয়েন্টমেন্ট বুক করে সিরিয়াল নিয়ে আপনি এসে এই পরিষেবা নিতে পারেন। আর এই পরিষেবাগুলো কিন্তু অনলাইন বা ওভার টেলিফোন বা ভিডিও কনফারেন্সিংয়ে করা যায় না। কারণ মডিফাইড স্কিন প্রিক টেস্ট পরীক্ষা করতে গেলে আপনার চামড়ার প্রয়োজন আছে, চামড়ার উপরেই আমরা পরীক্ষা করব। ইনভিভো টেস্টিং বলা হয় এটাকে। পেশেন্টকে সামনাসামনি আসতে হয়, পেশেন্টের উপরেই পরীক্ষা হয়। আর যেরকম আমি বুঝতে পারবো পরীক্ষা আমরা বুঝতে পারবো, সেরকমই পেশেন্টও বুঝতে পারবে আমার কোথায় কোথায় কী কী প্রবলেমস হচ্ছে। অর্থাৎ এই পরিষেবা নেওয়ার জন্য আপনাকে সশরীরে এখানে আসতে হবে। আর প্রয়োজন হলে নিচে অ্যাপয়েন্টমেন্ট নাম্বারতে ফোন করে আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসতে পারেন। আমি কলকাতাতে শিয়ালদা স্টেশন থেকে হাঁটা পথ, মৌলালি মাজার আর ইন্টালি সিনেমা হলের মাঝখানের বাড়ি, অ্যালার্জি অ্যাজমা সেন্টারে বসে এখানে এই পরিষেবাটা নিতে পারেন। ভিডিও যদি পছন্দ হয়ে গিয়ে থাকে তাহলে অতি অবশ্যই একটা লাইক যদি করেন আমি উপকৃত হবে।
আর যদি শেয়ার করেন আরও অনেক মানুষ জানবেন এই বিষয় নিয়ে ওয়াকিবহাল হবেন। ঘন্টা বোতাম যদি অল টিপে দেন তাহলে প্রথমেই ভিডিও আপনি পাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হ্যাপি থাকবেন। আমি ডক্টর নরেন পান্ডে, অ্যালার্জি অ্যাজমা সেন্টারের পক্ষ থেকে।